নমস্কার, আমি সাহিত্য। তো বন্ধুরা, তোমাদের জন্য আবারও একটি আজকে টাইপিংয়ের প্যাসেজ নিয়ে চলে এসেছি ইংরাজি। তো তোমরা এটা একটু দেখে নাও। ওকে, তোমরা আশা করছি খুব ভালোভাবে প্র্যাকটিস করছো। ঠিক আছে, আমি আজ থেকে কারেন্ট অ্যাফেয়ার্সেরও ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। ওই ধরনের কোশ্চেনই তোমরা কিন্তু পরীক্ষার হলে আগামী দিনে যে পরীক্ষাগুলো আসছে সেটা কিন্তু দেখতে পাবে। আমার কথাটা মিলিয়ে নিও, সেটা সেন্ট্রাল হোক বা স্টেট। ওকে, তোমরা ওইগুলোকে একটু দেখতে পারো, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে একটু শেয়ারও করে দিতে পারো। ওকে, আশা করছি যে তোমরা টাইপিংয়ের যে সাউন্ডটা, ওই টাইপিং হলে সাউন্ডটা চালিয়ে তোমরা প্র্যাকটিস করছো। ওকে, কারণ ওই ধরনের শব্দই কিন্তু তোমরা দেখতে পাবে আগামী দিনগুলোতে। আমি ইংরাজির যে তোমার অবজেক্টিভ কোশ্চেন, সেই কোশ্চেনও কিন্তু আমার করণেই আছে। আগামী দিনে আরও ক্লাস আসবে এবং সেগুলোকে দেখবার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তোমাদের ডিভি এবং টাইপিংয়ের ডেট কিন্তু আছে। তো সেই জন্যই বলবো যে তোমরা তোমাদের প্র্যাকটিসটাকে হার্ড করো, না হলে কিন্তু খুব চাপ হয়ে যাবে। কারণ এবারে কি ইনস্ট্রাকশন আসবে এখনও পর্যন্ত কিন্তু প্রত্যেকটা অ্যাসপিরেন্টই ধোঁয়াশায়। ঠিক আছে, তাই তোমরা তোমাদের বেস্টটা প্রিপেয়ার করে রাখো। ঠিক আছে, কারণ পরীক্ষার হলে না ফেল করলে কিন্তু মুশকিল হয়ে যাবে। ওকে, তো সেই জন্যই বলবো যে তোমাদের এই পড়ে পাওয়া 14 আনার মতন যে সুযোগটা, সেই সুযোগটাকে তোমরা কাজে লাগাও। সেই সুযোগটা তোমরা ছেড়ো না। তোমাদের কিন্তু বারবার বলছি, তোমরা ওই টাইপিংয়ের যে সাউন্ডের ভিডিওটা, ওই ভিডিওটা চালিয়ে তোমরা প্র্যাকটিস করো। ডেফিনেটলি তোমাদের উপকার হবেই। ওকে, আমি টাইপিং রিলেটেড যে সমস্ত ভিডিও দিয়েছি, যে প্লেলিস্টে আছে, সেই প্লেলিস্টটা আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো। ওকে, তোমরা চাইলে সেটা দেখতে পারো। প্রত্যেকটা ভিডিও ইউজফুল। তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবার ছিল। খুব ভালো থেকে অন্যকেও ভালো রেখো। তো জয় হিন্দ।